তো আশেপাশে কেউ নেই, তাড়াতাড়ি করে প্যান্টটাকে চেঞ্জ করে নি। আরে পাবলিক প্লেসে এগুলো কি করতেছে বেশরম মেয়ে কোথাকার। আরে আপু আসলেই তো আপনি এগুলো কি করতেছে? এই পার্কের ভিতরে পাবলিক প্লেসে মানুষজন দেখলে তো আপনাকে নিয়ে হাসাহাসি করবে। আরে ভাই আর কি বলবো, দুঃখের কথা, আমি যেই প্যান্টটা পরেছিলাম ওই প্যান্টটা ছিঁড়ে গিয়েছে, তাই বাজার থেকে নতুন একটা প্যান্ট কিনে নিয়ে এসে ভাবলাম এখানে কেউ নেই, এখানেই পরিনি। কিন্তু কি আর করার বলুন, সবাই তো দেখেই ফেললো। ভেবেছিলাম বাসায় গিয়ে প্যান্টটা পরবো, কিন্তু অনেক ছিঁড়ে গিয়েছিল, তার জন্য এখানেই পরে নিলাম। ও আচ্ছা এই ব্যাপার। আচ্ছা আপু আপনি প্যান্টটা পরা মাত্র তো চিকন হয়ে গেলেন কিভাবে? আরে ভাই এটা তো ম্যাজিক্যাল ফ্যাট লস ক্লোথ, মানে প্যান্ট। এই প্যান্টটি পরলে যে কোনো মোটা মানুষই চিকন হয়ে যাবে আর দেখতে অনেক সুন্দর লাগবে। আচ্ছা আপু এই প্যান্টে আমাকে একটা ফ্রিতে কি দেওয়া যাবে? এটা আমি তাদেরকেই দিব যারা আমার এই ভিডিওটিতে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে যাবে, কমেন্টে লাভ রেখ দিয়ে যাবে।